একটি শান্ত গ্রামের মেঠো পথ ধরে তোতা ও তার বন্ধু বিড়াল গল্প করতে করতে হেঁটে যাচ্ছিল। তাদের একটি হাঁস ও মুরগির খামার ছিল। তোতা হাঁস ও মুরগিদেরকে খাবার দিতে লাগলো, কিন্তু একদিন রাত্রে হঠাৎ করে একটি দুষ্ট শিয়াল খামারে চলে আসলো। তারপর তোতা গ্রামে উড়ে গিয়ে লোকজনদেরকে ডেকে বলল, তোমরা সকলে আসো, আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে সাহায্য করো। তারপর গ্রামবাসী ও তোতা মিলে সবাই শিয়ালকে তাড়া করতে লাগলো এবং শিয়াল অনেক দূরে চলে গেল। তোতা ও বন্ধু বিড়াল হাঁস পালন করতে লাগলো এবং বলল, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে